আজকে এইমাত্র লঞ্চ হলো Realme C51। তো এর প্রসেসর যদি কথা বলি তাহলে ইউনিসক T612 প্রসেসর রয়েছে, অক্টা কোর 1.8 GHz আর ডুয়াল কোর প্লাস 1.8 GHz হেক্সা কোর আর 4 GB র্যাম সহ আসছে। ডিসপ্লের কথা যদি বলতে হয় তাহলে ডিসপ্লে হচ্ছে 6.7 ইঞ্চি অর্থাৎ সেন্টিমিটারে 17.09 সেন্টিমিটার IPS LCD ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে নয়। 720 প্লাস ইন্টু 1600 পিক্সেলের রেজলিউশন সহ 262 PPI 90 হার্জ রিফ্রেশ রেট সহ বেজেললেস ওয়াটার ড্রপ নচ। রিয়ার ক্যামেরার কথা যদি বলা যায় তাহলে ডুয়াল ক্যামেরা সেট আপ রয়েছে, 50 মেগাপিক্সেল ওয়াইড অ্যাঙ্গেল প্রাইমারি ক্যামেরা আর LED প্লাস সহ ফুল এইচডি 30 FPS ভিডিও রেকর্ডিং রয়েছে। আর ফ্রন্ট ক্যামেরা যদি বলতে হয় 5 মেগাপিক্সেল ওয়াইড অ্যাঙ্গেল লেন্স সহ HD 30 FPS ভিডিও রেকর্ডিং সহ ব্যাটারি 5000 mAh ব্যাটারি রয়েছে, তার সাথে 33 ওয়াট সুপার চার্জিং USB Type-C পোর্ট আর কেবল সহ। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে এবং তার সাথে বলে যারা নতুন আছে আমার চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে লাগবে এই ধরনের ডেইলি আপডেটেড ভিডিও পাওয়ার জন্য, অর্থাৎ মোবাইল রিভিউইং আপডেট পাওয়ার জন্য। তো আরও ভিডিও নিয়ে হাজির হবো আমরা পরবর্তীতে। তো তোরা পাশে থেকো, ধন্যবাদ, থ্যাংক ইউ।